Hi everyone, welcome to my channel again. তো গাইস আজকে আসলে কথা বলবো একটা কম্প্যারিজন ভিডিও। তো এটা আমার ফার্স্ট কম্প্যারিজন ভিডিও, তো চেষ্টা করছি ভালো করার জন্য। তো আই হোপ ইউ গাইস উইল লাইক ইট। আজকে যে বাইক দুইটা নিয়ে কথা বলবো, একটা হচ্ছে অলরেডি প্রুভেন এক্সিলেন্ট একটা বাইক, সেটা হচ্ছে MT15, আর একটা হচ্ছে আপকামিং বাইক যেটা অলরেডি মার্কেট শোরুমে প্রি অর্ডারের জন্য আসছে, খুব শীঘ্রই মার্কেট আসতে চলছে। সেটা হচ্ছে N160, যদিও একটা 155 সিসি বাইক আর একটা হচ্ছে 160, তারপরেও দুইটা দুই রকমের বাইক, বাট দুইটাই স্পোর্টস বাইক আর দুইটাই খুব পপুলার বাইক, যে কারণে এই বাইক দুইটার একটা কম্প্যারিজন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। তো চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওতে চলে যায়। MT15 আর হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের, আর N160 হচ্ছে বাজাজ পালসার সিরিজের। প্রথমে আসি ইঞ্জিন। MT15 হচ্ছে 155 সিসি, যেখানে বাজাজ N160 হচ্ছে 164.82 সিসি। কুলিং সিস্টেম MT15 এর লিকুইড কুলিং সিস্টেম, আর পালসারে অয়েল কুলিং সিস্টেম। পাওয়ার প্রডিউস করবে MT15 18.4 PS at 10,000 RPM এ, আর পাওয়ার প্রডিউস করবে N160-তে 16 PS at 8,750 RPM এ। ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করবে MT15 14.1 at 7,500 RPM, আর ম্যাক্সিমাম টর্ক N160-তে 14.65 at 6,750 RPM। মাইলেজ MT15 at 56.87 কিলোমিটার, আর মাইলেজ N160-তে 59.11 কিলোমিটার। টপ স্পিড যেখানে MT15 প্রডিউস করবে আর কি 138 কিলোমিটার পার আওয়ার, আর টপ স্পিড N160-তে 120 কিলোমিটার পার আওয়ার। এরপর বাইকটার ব্রেকিং সিস্টেমে, এটা MT15 সিঙ্গেল চ্যানেল ABS, যেখানে N160 ডাবল চ্যানেল। ব্রেক দুইটা বাইকেই ডিস্ক ব্রেক, বোথ ফ্রন্ট অ্যান্ড রিয়ার হুইলে। ফ্রন্ট সাসপেনশন হচ্ছে MT15-এ USD আপসাইড ডাউন সাসপেনশন, অ্যান্ড N160-তে ফ্রন্ট সাসপেনশন হচ্ছে টেলিস্কোপিক। আর রেয়ার সাসপেনশন দুইটাই মনোশক সাসপেনশন। ট্যাঙ্ক ক্যাপাসিটি MT15 10 লিটার ভার্সেস N160 14 লিটার। এবার বাইকের টায়ার সাইজ। MT15-এর ফ্রন্ট টায়ার 100/80, যেখানে N160-র ফ্রন্ট টায়ার অলসো 100/80। আর রেয়ার টায়ার MT15-এ 140/70, যেখানে N160-তে 130/70। সিট হাইট MT15 810 mm, আর সিট হাইট N160-তে 795 mm। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স MT15 170 mm, গ্রাউন্ড ক্লিয়ারেন্স N160-তে 165 mm। আর ওয়েট MT15 139 কেজি, যেখানে N160 152 কেজি, যেটা আসলে N160-র ওয়েটটা রিয়েলি অনেক বেশি। এই ছিল মোটামুটি কম্প্যারিজন। আর এরপর আসি অ্যাভেলেবল কালার্স অপশনে। MT15 পাওয়া যাবে তিনটা কালার, বাট 5টা ডিজাইন আছে টোটাল, কিন্তু কালার অবভিয়াসলি তিনটা। সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে MotoGP এডিশন, যেটা গ্রে, আর মেটালিক ব্ল্যাক, আর রেসিং ব্লু। যেখানে N160 আছে 4টা কালারের অপশন: টেকনো গ্রে, রেসিং রেড, ক্যারিবিয়ান ব্লু, অ্যান্ড ব্রুকলিন ব্ল্যাক। তো এই ছিল গাইস MT15 ভার্সেস পালসার N160-র মেইন কম্পোনেন্টগুলোর কম্প্যারিজন। আজকের মতো এ পর্যন্তই। এরপর আবার হাজির হব নতুন কোনো বাইকের ভিডিও কিংবা কম্প্যারিজন ভিডিও নিয়ে। তো দয়া করে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।